গভীর মনোযোগ, মনের উচ্ছ্বাস, অদম্য অধ্যাবসায়, লক্ষ্যে প্রখর দৃষ্টি, অনুপ্রেরণা সামনে যাবার, পা বাড়িয়ে ছুটে চলা তীব্র গতিতে। ছুটে চলার এই তীব্র গতি অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন সতেজ খাবার, আর সতেজ খাবারের জন্য আমি ব্যবহার করি ওয়ালটন রেফ্রিজারেটর। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ, এলিগেন্ট ডিজাইনের 100% কপার কন্ডেন্সারে তৈরি ওয়ালটন রেফ্রিজারেটরে রয়েছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, যা খাবারকে রাখে প্রকৃতির মতোই সতেজ। ওয়ালটন আমাদের পণ্য, সময় এখন বাংলাদেশে।